Assalamu alaikum wa rahmatullah. Dear learner friends, welcome to my English class. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ইংরেজি কিছু অক্ষরের উচ্চারণ ক্ষেত্র বিশেষে ভিন্ন হয়। এই ভিন্নতার কারণে অনেক শিক্ষার্থী ইংরেজি শব্দের উচ্চারণ সঠিক করতে না পারায় ইংরেজি রিডিংয়ে লজ্জা বোধ করে। অর্থাৎ কোন অক্ষরের পরে কোন অক্ষর থাকলে তার উচ্চারণ কেমন হয় তা জানা খুবই প্রয়োজন। আজকে আমি সেই বিষয় নিয়েই আলোচনা করতে যাচ্ছি। আজ এই মুহূর্ত থেকেই তোমাদের আর কোনো ভয় বা লজ্জা করতে হবে না। তাহলে আর দেরি নয়, চলো শুরু করা যাক। Use of different sound of some English letters. Rule 1. শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ বাংলা বর্ণ চ এর মতো হয়। যেমন ফিউচার, সেঞ্চুরি, মিক্সচার, পিকচার, ফার্নিচার ইত্যাদি। রুল 2. জি এর পর এ, ও, ইউ হলে জি এর উচ্চারণ বাংলা বর্ণ গ এর মতো হয়। যেমন গার্ডেন, গুড, গাইড ইত্যাদি। রুল 3. এস এর পর এইচ হলে এস এর উচ্চারণ সর্বদা তালব্য স এর মতো হয়। যেমন বাংলাদেশ, বাস, ক্যাশ, ওয়াশ, ফিনিশ ইত্যাদি। রুল 4. টি এর পর আই ও হলে টি এর উচ্চারণ সর্বদা তালব্য স এর মতো হয়। যেমন ন্যাশনাল। রুল 5. আই অথবা ইউ এর পর জিএইচ হলে জিএইচ এর উচ্চারণ হয় না, যদি হয় হ এর মতো হয়। যেমন এইট, রাইট, হাই এই তিনটি শব্দের মধ্যে জি এর উচ্চারণ হয়নি। পক্ষান্তরে এনাফ, কফ এই দুটি শব্দে জিএইচ এর উচ্চারণ ফ এর মতো হয়েছে। রুল 6. এনজি একত্রে হলে এর উচ্চারণ বাংলা বর্ণ অনুস্বরের মতো হয়। যেমন বাংলাদেশ, এখানে এনজি এর উচ্চারণ বাংলা বর্ণ অনুস্বরের মতো হয়েছে। রুল 7. সি এর পরে এ, এল, ও, আর, ইউ হলে সি এর উচ্চারণ ক এর মতো হয়। যেমন ক্যান, ক্লাস, কালার, কাফ, ক্রাইম প্রভৃতি। রুল 8. সি এর পরে যদি আই, ই, ওয়াই থাকে তাহলে এর উচ্চারণ দন্তন্য স এর মতো হয়। যেমন সেন্টার, সিলিং, সিনেমা
সাইক্লিস্ট ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এইভাবে নিয়মিত অনুশীলন করতে পারলে ইংরেজি শব্দের উচ্চারণ নিয়ে আর কোনো টেনশন থাকবে না, পড়তেও ভালো লাগবে এবং পড়ার আগ্রহও অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।